চলো ওই গহীন জঙ্গলের গহীন অরণ্যের মাঝে হারিয়ে যাই, যেখানে মোহনা তীরবর্তী ম্যানগ্রোভ বনভূমির উর্ধ্বশ্বাসে শাসম, জোয়ারের পানিতে তলিয়ে যা বিস্তীর্ণ বনভূমি, মাঝ গহীন জঙ্গল গেরা অপরূপ লাবণ্যময়তা, আর রহস্যগেরা জঙ্গলের প্রকৃতির মাঝ দিয়ে আনমোনা পথিকের বিরামহীন পথ চলা, দাহুক বনের সঙ্গে আর নদীর জলের কলকল মৃদু শব্দ ভেসে আসে, পশ্চিম দিগন্তে গোধূলি বেলার আলোর পর্সা সাজিয়ে বসে নবদিগন্ত, মেঠো পথ পেরিয়ে অবিরত জঙ্গলের পানে ছুটে চলা, কি যে অজানা রহস্যে ঘেরা, ছায়া সুনবীর অপরূপ সৌন্দর্যে ঘেরা স্নিগ্ধ আবেশে গড়ে তোলা, কখনো চৈত্রের দুপুরে অপরূপ সাজে সে আমার নীলাঞ্জনা, রূপসী অপ্সরা মায়াবী স্নিগ্ধ আর বিচিত্র জীব বৈচিত্র্যে প্রিয়তমা সে আমার প্রকৃতির নীলাঞ্জনা, ভালোবাসার মোহনীয় ছন্দে অপরূপ রূপ লাবণ্যে রূপসী অপ্সরা সে তো বরগুনার বড়ইতলায় প্রকৃতির মাঝে গড়ে ওঠা সুরঞ্জনা, কখনো ঝিঝি পোকার ঝিঝি স্বর নীরব নিস্তব্ধতায় আলতো করে গহীন জঙ্গলের পানে পথ চলা, সন্ধ্যাগুনি মোহনা গেলে আলো আদারের মাঝে অপূর্ব গোধূলি নীরব নিস্তব্ধতায় সাজের প্রদীপ নেড়ে প্রসারিত করে তার ডানা, ডেকে ওঠে শিয়ালের হাঁ, আরো অজানা রহস্যগেরা জঙ্গলে জীব বৈচিত্র্যে শান্ত প্রকৃতি নীরবতা ভেঙে জেগে ওঠে আর রাত জাগা পাখিদের বেড়ে যায় আনাগোনা, নদীর তীরবর্তী মোহনা গিরে শান্ত জলের মোহনীয় ছন্দে রূপ লাবণ্যময়, আবার চৈত্রের রুষ্ঠ আর রুক্ষ প্রকৃতির মাঝে কালবৈশাখী ঝড় তাণ্ডবে ভয়ঙ্কর জলোচ্ছ্বাসে অতন্ত্র প্রহরী শৈলী নদী তীরবর্তী এই বীরঙ্গনা, ঋতু বৈচিত্র্যে অপরূপ রূপে সাজে আবাহন বাংলার দক্ষিণে রূপ বৈচিত্র্যে করা এই সুরঞ্জনা, আবার লাল কাঁকড়াদের সঙ্গবদ্ধ মিছিল পাখিদের কুহুকু শব্দে গহীন অরণ্য করে মাতোয়ারা, প্রকৃতির অজানা রহস্যে ঘেরা এই নদী তীরবর্তী ম্যানগ্রোভ বনাঞ্চল, অপরূপ সাজানো প্রকৃতি জীব বৈচিত্র্য আর রহস্যগেরা প্রকৃতি দেখে হয়ে দিশেহারা।